আজ আমরা আনবক্সিং করতে যাচ্ছি রেডমি নোট 10 লাইট। তো দেখা যাক, ফোনটির রিভিউজও অনেক ভালো ছিল, আর দেখা যাক এবার খুলে আমরা কি পাই। অবভিয়াসলি আমি ভীষণ এক্সাইটেড এটা নিয়ে। ফোনটাকে যখন দেখেছিলাম অ্যামাজনে ভীষণ ভালো লাগছিল, এখন দেখা যাক কী হয়। এর ফিচার্স সম্পর্কে কিছু জানিয়ে রাখি। এর প্রসেসর স্ন্যাপড্রাগন প্রসেসর, আর 6/64 GB স্ট্রং, মানে 4 GB র্যাম আর 64 GB রম। এত প্যাকেট করা, খুলতেও সময় লেগে যাচ্ছে। আরে খোলো ইয়ার তাড়াতাড়ি, ওইখান থেকে। হ্যাঁ এই তো, ও লাভলি। এবার দেখা যাক এটা কি হবে। এটা চিল করাই আছে, 464 আছে, দেখতেই পাচ্ছেন। দেখি খামে কি রয়েছে। আগে খাম না, আগে ফোনটা দেখাতে হবে। দাও, এর সাথে আবার একটা কভারও দিয়েছে। ও লাভলি। ফোনটা ভীষণই সুন্দর, উইথ হার্ডি। এর ব্যাগটাও ভীষণ সুন্দর। আমার এটা অন করে দেখা যাক। এটা সাইড ফিঙ্গারপ্রিন্টের, 4 ক্যামেরা। ফিচার্স কি কি? চার্জার, চলো।